হ্যালো বন্ধুরা, আশা করি খুব ভালো আছো। আজ তোমাদের জন্য দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির। বাজারে শীতের ফুলকপি বা দেশি ফুলকপির এখন ছড়াছড়ি, আর এই দেশি ফুলকপি দিয়েই বানানো হবে চাপড়া চিংড়ির রসা। রোজকার একঘেয়ে রান্নার মুখে স্বাদই পাল্টে যাবে, আর এই চটজলদি রেসিপিটা বাড়ির সবার খুব ভালো লাগবে। প্রথমেই একটা প্যানে গরম জল ফোটাচ্ছি, তাতে দিচ্ছি সামান্য নুন। এগুলো লম্বা ডাঁটার দেশি ফুলকপি, আমি কেটে রেখেছি ডুমো ডুমো করে। এবার ফুটন্ত জলের মধ্যে ফুলকপিটাকে হালকা একটু ভাপিয়ে নেব। আগেই বলেছি, ফুলকপিতে যেহেতু প্রচণ্ড পেস্টিসাইড থাকে, তাই ফুলকপি কিন্তু সবসময় ভাপিয়েই খাওয়া উচিত। 3 থেকে 4 মিনিট পর ফুলকপিগুলোকে ঠান্ডা জলের মধ্যে নামিয়ে নিচ্ছি। ওই জলের মধ্যেই আমি আলুটাকেও হালকা ভাপিয়ে নেব, তাতে কিন্তু আমাদের রান্নার সময়টা অনেকটাই কম লাগবে। এখানে চাপড়া চিংড়িগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। বাটা মশলার জন্য দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত জিরে, আদা কুচি আর একটা বড় টমেটো কুচোনো, খুব মিহি করে বেটে নিয়েছি। এবার তাতে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সেটাও বেটে নেব। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন চিংড়িগুলোকে খুব হালকা করে সাঁতলে নেব। চিংড়িগুলোকে কিন্তু বেশি ভাজবো না, তাহলে কিন্তু রাবারের মতো শক্ত হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে সাঁতলে নিয়েই নামিয়ে নেব। ওই তেলেই আমি ফুলকপিগুলোকে একটু লালচে করে ভেজে নেব। এই দেশি ফুলকপি ভাজার সময় দারুণ সুন্দর একটা গন্ধ আসে। ফুলকপির ওপরে সামান্য নুন ছড়িয়ে দিচ্ছি, তাতে ফুলকপির স্বাদটাও খুব ভালো হবে আর ফুলকপিটা নরম হয়ে যাবে। ফুলকপিতে হালকা লালচে কালার চলে এসছে, এবার ফুলকপিগুলোকে তেল থেকে ছেঁকে নামিয়ে নিচ্ছি। ওই তেলেই ছেড়ে দিচ্ছি আলুটাকেও হালকা ভেজে নেব। এবার আরেকটু তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা খুব ভালো করে কষিয়ে এতে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চা চামচ আর পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। এবার মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা ফুটে উঠেছে, এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু।
এবার আরেকটু জল দিয়ে দিলাম 1 কাপের মতো, আর ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। ফুলকপি আর আলু যেহেতু আমাদের ভাপানো ছিল, রান্নাটা করতে কিন্তু বেশি টাইম লাগবে না। ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, এবার চিংড়িগুলোকে দিয়ে দিলাম। চিংড়িগুলোকে 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে আরও একটু জল দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো, ঝোলটা ফুটে উঠেছে। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, শীতের ফুলকপি দিয়ে চাপড়া চিংড়ির রসা আমাদের রেডি। গরম ভাত বা রুটির পাশে খেতে কিন্তু অসাধারণ। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পরের পর্বে ফিরে আসবো আরও নতুন রান্না নিয়ে। ততক্ষণ দেখতে থাকো 5 স্পাইস স্টোরিজ।